হ্যালো। চিনতে পেরেছো? কেমন আছো? আছি আগের মতোই, একা। হঠাৎ ফোন করলাম, বিরক্ত হলে? না, আসলে অবাক হয়েছি। ভেবেছিলাম এই নম্বরটা তোমার ফোন থেকে মুছে গেছে। নাম্বার মুছে ফেলা যায়, স্মৃতিগুলো নয়। আজ খুব বেশি বৃষ্টি হচ্ছিল। তোমার তো বৃষ্টি খুব বেশি পছন্দ ছিল। এমন এক বৃষ্টির দিনে তোমার সাথে প্রথম দেখা হয়েছিল। সব কিছুই মনে আছে আমার, কিছুই ভুলিনি, শুধু ভুলে থাকার অভিনয় করে গেছি। যদি সেদিন আমাদের অহংকারটা কম হতো, ভালোবাসাটা বেশি হতো, তাহলে হয়তো আজ গল্পটা অন্যরকম হতে পারত। যদি সেদিন তুমি আমার নীরবতার পিছনের কান্নাটা শুনতে, আর আমি যদি তোমার রাগের আড়ালে থাকা কষ্টটা বুঝতাম। আমরা দুজনেই বড্ড জেদি ছিলাম। আমি আজও একা হাঁটি, মনে হয় পাশে আছো। ভিড়ের মধ্যে তোমার মতো কাউকে দেখলে বুকের ভিতরটা স্যান্নত করে ওঠে। আচ্ছা, তুমি কি এখনো মাঝরাতে আমার প্রিয় গানটি শোনো? শুনি, তবে এখন আর গান শুনে আনন্দ হয় না। শুধু পুরনো স্মৃতিগুলো মনে পড়ে আর কষ্ট হয়। তোমার দেওয়া সেই ডায়েরিটা আজও আমার কাছে আছে, তবে তাতে আর নতুন কিছুই লেখা হয় না। শেষ পাতায় আমাদের গল্পটা অসমাপ্ত হয়েই আটকে আছে। ভালোবাসা থাকা সত্ত্বেও আমরা একসাথে থাকতে পারলাম না, কেন বলতে পারো? কারণ শুধু ভালোবাসা দিয়ে সম্পর্ক টেকে না, তার জন্য বিশ্বাস আর ভরসার একটা সেতু লাগে। আমাদের সেই সেতুটাই তো ভেঙে গিয়েছিল। ভাঙা কাজ জোড়া লাগলেও দাগটা ঠিকই থেকে যায়। হয়তো তুমি ঠিক। আমরা একে অপরকে এতটাই ভালোবেসেছিলাম যে একে অপরের বদলে যাওয়াটা আজ পর্যন্ত মেনে নিতে পারিনি। আমরা একে অপরকে হারিয়ে ফেলার ভয়ে বেশি দূরে ঠেলে দিয়েছিলাম। এখন আর এসব বলে কি হবে? সময় তো আর ফিরে আসবে না। না, আসবে না, কিন্তু এই কষ্ট যে সারা জীবনের। ভালো থাকার অভিনয় করতে করতে আজ আমি ক্লান্ত। তুমি ভালো আছো তো? সত্যি করে বলো। ভালো নেই, একদম ভালো নেই। তুমি ছাড়া ভালো থাকা যায় না। আমার পৃথিবীটা আজও তোমাকেই ঘিরে আছে। আমাকে ক্ষমা করে দিও তোমার চোখের জলের কারণ হয়ে থাকার জন্য। রাখি তাহলে। বেশি কথা বললে হয়তো নিজেকে সামলাতে পারবো না। একটা শেষ প্রশ্ন ছিল। হ্যাঁ, বলো। যদি কখনো অন্য কোনো জন্মে আমাদের দেখা হয়, সেদিনও কি এমনভাবেই ছেড়ে চলে যাবে? পরের জন্মে ভাগ্যের সাথে লড়াই করে যাব, কিন্তু তোমাকে হারাতে দিব না। কথা দিলাম। ভালো থেকো, আমার না হওয়া গল্পের রাজকন্যা। তুমিও ভালো থেকো।